সামনে আবার বন ঠিক আছে বন্ধু রিয়েল বাস দিতে কেমন দেবে কথা আমি কই কম কোনো সমস্যা নেই এই বয়স আমি কোনো সমস্যা নেই রিয়েল বাস নেই রিয়েল না আমাদের কমিটি সাড়ে তিন সব কমে গেল তাই আমি আস্তে আস্তে না ওটা সুন্দর লাগবে বাঙালি বেরে আলো লাগে বয়স ভাই কত হয়েছে আর আমি রেডি গেছে আমি কাছে নিতে যাই এলে এই অবস্থা এই পুরাতন পায় না তোমার উপর কষ্ট আইতে দেখছো না তুমি দাম দিও দাও আমি তোর দাদা অর্ডার দিতে গেলি তুমি দাও না দাও না দিয়ে বলে যেমন মানে পরিচিতি পাইনি এগুলো তুরস্করের বানানো এগুলো তুর্কিস্তানের এগুলো আমার লাগলে কিছু ডায়লগ লাগবে করে লাগবে দিলে আস্তে চালাই সালাম কেমন আস্তে চলে এই পানি ফুলের কত পানি খাইছি জানতে বলে নাই আমি গাওয়ার কাজুর আছে তো আমাদের পাহাড় লই পাহাড় সব উঠে এগুলো সব পাহাড় আমি আসলে আমার এটা দেখতে আমি কোনো সমস্যা নেই মানে আমার বয়স আমি আমার মতো করি না মানে ঐতিহ্যবাহী পাহাড় ওমানের ভিউ দেখেন অর্ধেক অঞ্চল আছে সব পাহাড় আর পাহাড় এখানে বসতি হালকা মাঝে মাঝে একটা ঘর একটা ঘর বানাইতেছে সব পাহাড় এই জায়গার নাম কি আমার এই জায়গার নাম হচ্ছে যাই বুয়া কই পৌঁছে গেল পাঞ্জাব পরে হচ্ছে যাওয়ার পথে বুয়া রোডের পাশে এই কথা আমরা রাইট রাইট লেফট টানি হ্যাঁ মানে না বাইরে বাঁ শুনুন না কোথায় গুলো লিখে কত করে গাড়ি বেতে সারালে কত করে উঠতে গাড়ি পাহাড়ি রাস্তা না নিচে নেমে বংশ ভিডিও হইবে পাহাড়ি রাস্তা না পাহাড়ের উপরে নিচে বুয়ালে কত সুইতে কত না ও তুমি কি করছো হ্যাঁ বুয়া আমি বিগত 7 বছর এখানে দোকান করছি আজকে যাইতেছি ফির দেখার জন্য কি পজিশন আছে বহুত নিছে আমরা এবার নিচে বাবার সামনে যাবার বাবা নিচে না পাহাড়ের কালার আর আমাদের কালার আছে দেখেন আমাদের পাহাড় ভিতরে যেতেছে আমাদের দেখেন এটা করো এবং দিস ভিডিও মেসেজ দেবি এই পেয়াজ আমরা আর বড় করে দেখুন শুরু এত ভিডিও না হাজরা ভিডিও শেয়ার করা একটা মাত্রা স্টুডিয়াম আছে মাত্রার ভিতরে গাড়ি গাড়ি তো বুঝি তোমার কাটাকাটি সমস্যা আমরা যাচ্ছি বেশি দৌড় এটা একদম হাইয়ের হ্যাঁ ইয়া আছে না না সোলাই চালাই না সোলাই চালাই তারা সব সময় এটা কাইট আছে না এই জায়গা জায়গা টানি না এগুলো কমে তো কমে যায় ভাই সামনে মূল টানি কার করে যে কোন রাস্তা কি দিয়ে ঘুরে যেতে আসল টানি তো রয়ে গেছে এগুলো আমার কারণে তিন গাড়ি গেছে এগুলো দেখছি বুঝছে আছে হ্যাঁ তিন গাড়ি গেছে আমার গেছে আর না জমা এগুলো টানে এগুলো তিন না আস্তে আস্তে চালা কারণ আপনি যারা তারা এখানে স্লো করে গেলা আস্তে আস্তে চালা তিন গাড়ি হাতে করে এটা বহুত কম হয়েছে ভিডিও নিয়ে আসতে ভিডিও আছে এই দই দেখা যাচ্ছে পাহাড় পাহাড় ভিডিও সম্বন্ধে দিকে চালা দিলে আনসার আছে এটা দিয়ে ভিডিওটা সম্বন্ধে মোবাইল নিয়ে ভিডিও ক্লিয়ার হয় না কত ঘুরে আছে গাড়ি আওয়াজ গেছে আর ওখানে শেষ শেষ স্লো নেবে এই গাম্বিয়ান শেষ স্লো এটা মিস দিকে নেবে আর স্টার্টিং একটা তো লাগতো না শেষ খালি মিস দিকে নেবে চলে আস্তে আস্তে স্লো গাড়ি এত জোরে চালাতে তুমি আস্তে একদম আমি জানি কিন্তু রানিং করলে গাড়ি উড়ে যাবে আর সব এই যেখান থেকে নিচের উপরে গেল সেদিকে গেলাম আছে নিচে ওরা আছে আছে সমতলে আর উঠতে যাও
ইন্ডিয়ান আবার শাকের উপায় তুলে